আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান। আমি এখন আপনাদের দেখাচ্ছি ম্যানুয়াল ফায়ার অ্যালার্ম সিস্টেম। এই অ্যালার্ম সিস্টেম কোনো অ্যাড্রেসেবল না, কোনো অ্যাড্রেস নাই, কোনো কিছু নাই। শুধুমাত্র প্রত্যেক ফ্লোরে একটা করে এরকম ফায়ার অ্যালার্ম সুইচ লাগানো আছে। যে ফায়ার অ্যালার্ম সুইচটা এই গ্লাসটা ওঠানোর পরে মধ্যে প্রেস করলে, চাপ দিলেই ফায়ার অ্যালার্ম বেজে উঠবে, প্রত্যেক ফ্লোরে বাজবে। এবং এটা বাজার জন্য একটা সাউন্ডার দেওয়া আছে। এই সাউন্ডারের প্রত্যেকটা জায়গায় এটা সিরিজ লাইনে কানেকশন করা হয়েছে। এখান থেকে আরেকটাতে, আরেকটাতে, আরেকটাতে এরকমভাবে কানেকশন করা হয়েছে। আমরা যে সাউন্ডারটা ব্যবহার করেছি সেই সাউন্ডারটা 220 ভোল্ট এসি পাওয়ারে চলে। এবং এটা আমরা এসি এবং আমাদের ইউপিএস আইপিএস এর সাথে কানেকশন করা আছে। যেহেতু আমাদের যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আমাদের সাউন্ডারটা যেন বাঁচতে পারে, সেহেতু সেরকম পাওয়ার ব্যাকআপ দেওয়া আছে। এবং এটা থেকে কানেকশন সেম টু সেম সিরিজ কানেকশনই, এক জায়গা থেকে আরেক জায়গায়, একটা সাউন্ডার থেকে আরেক জায়গায় সিরিজ লাইন, সিরিজ কানেকশনই দেওয়া আছে। এই অ্যালার্ম সিস্টেমের কোনো কন্ট্রোল প্যানেল হয় না, শুধুমাত্র কেবলিংয়ের মাধ্যমে, সিরিজ কানেকশনের মাধ্যমে কাজ করা হয়।